হ্যালো এভরিওয়ান, এইচডি ব্লগ বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আজকে আপনারা একটি নতুন ব্লগ রিভিউ ভিডিও পেতে যাচ্ছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা এখানে দেখছেন একটা টেন্ডার অটো ইনস্টল ওয়্যারলেস ন্যানো ইউএসবি অ্যাডাপ্টার রয়েছে এবং এটি হচ্ছে 150 Mbps। তো এইটা আজকে আমরা রিভিউ করব। তো এখানে দেখছেন অটো ইনস্টল, আপনার এই অ্যাডাপ্টারটি আপনি ইনস্টল করতে পারবেন অটো। তো চলুন আমরা প্রথমে এটা আনবক্সিং করি। তো এইটা হচ্ছে, এখানে একটা কভার দেওয়া আছে, এখানেও একটা কভার দেওয়া আছে। তো আমরা এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এইভাবে আপনারা আনবক্সিং করে নেবেন। একদম একটা ছোট একটা কভার। তো এইভাবে টান দিলে আপনারা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা এরকম একটি ইউজার ম্যানুয়াল বুক পাবেন। তো এখানে দেখছেন একটা ইউজার ম্যানুয়াল বুক রয়েছে, ইনস্টল গাইড। তো এই গাইডটি আপনারা চাইলে পড়তে পারেন। আপনার কিভাবে গাইড মানে কম্পিউটারে কানেক্ট করতে হবে এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো আপনারা এক নজর দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে না। যদিও এটা একদম ইজি একটা প্রসেস। তো চলুন আমরা আমাদের যে মূল আকর্ষণ রয়েছে সেই আকর্ষণটিতে ফিরে যাই। এবং এটা দেখছেন আপনারা, এখানে আমাদের ইউএসবি অ্যাডাপ্টারটি রয়েছে। তো আমরা এটাকে তুলছি। তো এই যে আমরা ইউএসবি অ্যাডাপ্টারটা তুলে নিয়েছি। তো এই যে সেট এত ছোট পরিমাণে যে আমার হাত থেকে পড়ে যাচ্ছে। এই যে অনেক ছোট একটা জিনিস, টেন্ডা কোম্পানির। এবং এটা হচ্ছে ইউএসবি অ্যাডাপ্টার। এটা কিভাবে কানেক্ট করতে হয় আমি আপনাদের দেখিয়ে দেব। তো এই ইউএসবি অ্যাডাপ্টারটি আপনি যখন কম্পিউটারে ইউএসবি পোর্টে আপনি যখন ঢুকাবেন, তখন কিন্তু আপনার এই ইউএসবি অ্যাডাপ্টারটির জন্য একটা অ্যাপস, একটা একটা সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে। অটোমেটিক আপনার কাছে চলে আসবে, তখন আপনি জাস্ট এটা ডাউনলোড করলেই এইটা কানেক্ট হয়ে যাবে এবং আপনি এটার মাধ্যমে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। তো এখানে দেখছেন, তো এটার কত এমবিপিএস পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন আমি আলোচনা করি। আপনারা এটা থেকে প্রায় 150 এমবিপিএস পর্যন্ত সাপোর্ট পাবেন। তো তো আপনারা দেখছেন এখানে ইয়ারটি রয়েছে। তো এটি অনেক ভালো একটা কোম্পানি টেন্ডা, এবং দামও অনেক কম। প্রায় আপনি 500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এটা। তো আপনারা যারা ওয়াইফাই অ্যাডাপ্টার কিনতে চান তারা এই অ্যাডাপ্টারটি কিনতে পারেন। আশা করি হতাশ হবেন না। যদিও এটা কোনো পেইড রিভিউ না, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমার কাছে 2টি অ্যাডাপ্টার আছে, আমি 2টি অ্যাডাপ্টারই ইউজ করি। এবং আরেকটি ভালো দিক হচ্ছে, এই অ্যাডাপ্টারটির সাথে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখানে তাদের হেল্প নাম্বার দেওয়া আছে এবং অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটার একটা সিল দেওয়া আছে। তো আপনারা যারা ওয়াইফাই অ্যাডাপ্টার কিনবেন ভাবছেন এবং একটা ছোট টাইপের অ্যাডাপ্টার কিনবেন, তারা এই অ্যাডাপ্টারটি কিনতে পারেন। আপনি এই অ্যাডাপ্টারটি জাস্ট আপনার পিসি বা ল্যাপটপের ইউএসবি পোর্টে ঢুকে দিবেন, তাহলে আপনার অটোমেটিক ইনস্টল হয়ে যাবে এবং আপনি অ্যাডাপ্টারটি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এইচডি ব্লগ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও অনেক নিত্য নতুন রিভিউ ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলটিতে। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের যারা সাবস্ক্রাইব করেছেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরও ধন্যবাদ। আপনারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। টাটা বাই বাই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন রিভিউ ভিডিওতে।